আসসালামু আলাইকুম, আমি সাথে আছি আলামিন। আপনাদেরকে দেখাবো এই টিভিটার কী সমস্যা এবং সমাধান। প্রয়োজনে আমাদের সেবা নিতে পারেন। আমরা টেলিভিশন, ল্যাপটপ রিপেয়ার অ্যান্ড অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাওয়া যাবে। আমরা এই টিকনটা পরিবর্তন করব। প্রয়োজনে আপনাদেরকে টিকন নাম্বার দিয়ে দিব, একটা পরিবর্তন করে ছোট একটা টিকন। এটা অল্টারনেটিভ, এটা একটা জাম্পার করতে হয়, এটা দিয়ে দিব আপনাদের ডিসক্রিপশনে। প্রয়োজনে আমাদের সেবা নিতে পারেন। আর টেকনিক্যাল ভিডিও আপনাদের যদি ভালো লাগে, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন। না না, সেটা এই যে একবার সার্ভিস নেওয়ার পরে আর দ্বিতীয়বার আর চিন্তা। হ্যালো, এই 75 কত 55 এই। হ্যাঁ হ্যাঁ এক্স। হ্যাঁ 70,000 59,000 টাকা কিসের বিল? 59 আর 70 কোথায়? কোন দিক 59? আচ্ছা, আর 2 বছর সহ স্যামসাং দেখলাম হ্যাঁ 100 টাকা।
সুন্দরবন সুন্দরবন আমাদের দিচ্ছেন